বলুন তো দেখি, টমেটো খেলে কোন রোগ দ্রুত ভালো হয়? অপশান এ ক্যান্সার, অপশান বি কোষ্ঠকাঠিন্য, অপশান সি চোখের সমস্যা, নাকি অপশান ডি ওপরে সবগুলি? এর সঠিক উত্তর জানার আগে আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং উত্তর জানা থাকলে কমেন্ট করবেন। এখানে সঠিক উত্তরটি হলো অপশান ডি ওপরের সবগুলি।